গুড মর্নিং ফ্রেন্ডস। আজকে আমরা শিটং থেকে বিদায় জানিয়ে এখন আমরা যাব ফিক্কালে গাঁওয়ের দিকে। যাওয়ার আগে শিটংয়ের আই লাভ শিটং ভিউ পয়েন্টটা দেখিয়ে দিয়ে আমরা একটা মনেস্ট্রি যাব। মনেস্ট্রি দেখিয়ে আমরা শিটং থেকে বেরিয়ে কালিম্পং ফিক্কালে গাঁওয়ের দিকে যাব। একবার আই লাভ শিটংয়ের ভিডিও দেখুন। আকাশ ক্লিয়ার নেই, এখন মেঘলা পুরো, কোনো ভিউ, কাঞ্চনজঙ্ঘা ভিউ একদমই পাইনি এখান থেকে, কিন্তু জায়গাটা খুব সুন্দর ছিল, খুব ভালোভাবে ঘুরেছি। এই আমরা এসে গেলাম আই লাভ শিটং ভিউ পয়েন্ট। খুব সুন্দর লাগছে এখান থেকে দেখে। এখানে একটু ফটো সেশন, সেলফি সব করে তারপর মনেস্ট্রিটা দেখাবো। ঠিক আছে, স্টে টিউন থাকুন, সঙ্গে থাকুন। আজকের সেকেন্ড ডেস্টিনেশন এটা আই লাভ শিটং থেকে। তো আর উল্টো দিকেই পুরো একদম ওই আই লাভ শিটং দেখা যাচ্ছে, ওখান থেকে এই উল্টো দিকেই একটা মনেস্ট্রি আছে। এটা 250 বছর পুরনো মনেস্ট্রি, শিটংয়ের খুব পুরনো মনেস্ট্রি। তো এটা একবার যাচ্ছি, দেখতে থাকুন। এই মনেস্ট্রি আমাদের জায়গায় এলাম আজকে। মনেস্ট্রিটা খুবই পুরনো, দেখি এটা মনেস্ট্রি। এটা বৌদ্ধদের পবিত্র স্থান। মনেস্ট্রি ঢুকো, মনেস্ট্রিটা দেখিয়ে দাও। আমি জুতোর পরে আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি। অন্ধকার ভেতরটা। মনেস্ট্রি, এটার নাম লঙ্গ ওল্ড মনেস্ট্রি। লঙ্গ ওল্ড মনেস্ট্রি আছে। এই গেটটাও দেখিয়ে দাও, কোথায়? ইংলিশটাই সেই আছে। আচ্ছা আচ্ছা। আপার গেলে তার এটা রবীন্দ্র ভবনের সামনে এসেছি। আজকে দশমীর জন্য, দশেরার জন্য এখানে বন্ধ, এটাও যেতে পারলাম না, আফসোস রয়ে গেল। দেখি পরবর্তী ডেস্টিনেশন কি হয়। আমরা ফিক্কালে গাঁও মিষ্টি মেডোজ হোমস্টের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে চারদিকে দেখিয়ে দাও, পুরো দেখাবো, রুম টুর করবো, সব কিছু করবো। তাই খুব খিদে পেয়ে গেছে, এখন 3:30 প্রায় বাজে। তো আগে খেয়ে নিই, কারণ আমাদের ঘুরে আসতে, কালিম্পংয়ে ঘুরেছি, মার্কেটে সব ঘুরে আসতে আমাদের অনেকটা টাইম লেগে গেছে। তো ওই জন্য 3:30 এখন বাজে, এখন আমরা এবার খাবার খাবো। এবার আমি খাবারের জায়গায় দেখাচ্ছি। লাঞ্চ রেডি আমাদের, লাঞ্চে এসে গেছে। লাঞ্চে আছে ভাত, সরিষার জলের ভাত, এখানে আছে ডাল, এখানে আছে ডিমের কারি, এটা হচ্ছে স্কোয়াশের তরকারি, এখানকার ফেভারিট জিনিস। স্কোয়াশ সব জায়গায় থাকে, পাহাড় মানি স্কোয়াশ, সিজন আছে। হ্যাঁ, এটা হচ্ছে পিকল আছে, আর স্যালাড আছে, পাঁপড় আছে, আর ডিমের ফ্রাই বলেছি, ডিম অমলেট আসছে, অমলেট হচ্ছে, ওটা দেখালাম না এখন। ঠিক আছে, অমলেটটাও এসে গেছে, অমলেট দিয়ে দিয়েছে। আমরা খেয়ে শুরু করছি, পরে রিভিউটা দেবো। রুম টুরে চলে এসেছি, রুমে ঢুকবো এবার। ওটা দেখো, রুমটা দেখো, তবু ভেতরে আমাদের লাগেজ সব এসে গেছে। এই আমাদের রুম, দেখিয়ে দাও। এই জানলা, এই ক্লিয়ার আকাশে এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, জানলা দিয়ে একদম সামনেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায় ক্লিয়ার আকাশে। কিন্তু এখন দেখা যাবে না, দেখাতেও পারবো না, কালকেও দেখা যাবে না, আমি যা মনে হচ্ছে। আমার এমনি কাঞ্চনজঙ্ঘা আর দেখানো যাবে না। এটা আমাদের ওয়াশরুম, ওয়াশরুমটা দেখিয়ে দাও। ওপরে গিজার আছে, শাওয়ার আছে, সব অ্যামিনিটিস তো, মানে সব রকম মডার্ন অ্যামিনিটিসই আছে এর মধ্যে। ছোটোর উপর ঘর ঠিকই আছে, মোটামুটি ঠিকঠাক। খাবার দাবার খেলাম, খাবারের রিভিউটাও দিয়ে দিচ্ছি। আমার মোটামুটি খাবার লেগেছে, আমি খুব ভালো বলবো না, খারাপও না, ঠিক আছে, ঠিকঠাক খাবার নিয়ে কোনো অসুবিধা নেই, কমপ্লেনই ঠিকই আছে। আমরা এখন এই লাঞ্চ করে একটু এসছি একটা মনেস্ট্রি দেখতে, পায়ে হেঁটে একটুখানি 2 থেকে 3 মিনিট লাগে, 2 থেকে 5 মিনিট মতো লাগলো। এই মনেস্ট্রিটা দেখে কুন্ডেলিং রিট্রিট সেন্টার। মনেস্ট্রিটা দেখুন, ভেতর থেকে খুব সুন্দর মনেস্ট্রিটা, একদম কাছে, পায়ে হেঁটে একটু ভেতর দিয়ে।
মানে আমাদের হোমস্টে পেরিয়ে যে রাস্তা দিয়ে যাচ্ছে এখান থেকে কোনো গাড়ি ফাড়ি যায় না, এমনি পায়ে হেঁটেই আসতে হয়। পেছন থেকে এই মনস্ট্রিটা খুব সুন্দর মনস্ট্রি। এবার দেখি ভালো করে। উঠে যাও উপরে, উঠে যাও। চলো। তো এখান থেকে সিঁড়ি আছে। হ্যাঁ, খুব সুন্দর। अंदर जाने से ना जा सकते हैं। বাহ, কি সুন্দর মনস্ট্রিটা, দারুণ মনস্ট্রি। ভালো করে দেখাও, সবাইকে দেখাও, এটা আসে সবাই এসে ঘুরে যায়। আমার রিকোয়েস্ট হলো এখানে কাউকে আসে এই মনস্ট্রিটা অন্তত কষ্ট করে এলেও হেঁটে দেখে যাবে। খুব সুন্দর মনস্ট্রি। মানে সবাই বসে থাকে গল্প করার জন্য। বাবা এখন বসে আছে। খুব সুন্দর লাইটিংস লাগিয়েছে এখানটাতে, খুব সুন্দর জায়গাটা। ইভিনিং স্ন্যাক্স এসে গেছে, দেখিয়ে দিয়ে একবার কী আছে। ফ্রেঞ্চ ফ্রাইজ, টমেটো সস, আর সাথে গরম গরম চা, লিকার চা। এখন মোমো এসছে। আমাদের এখানে একটা দোকান আছে সামনে, খুব ভালো নাকি মোমো বানায়। তো এখানকার ওনার আমাকে বললেন যে এখানকার মোমো ট্রাই করতে পারেন। তো মোমো আনানো হয়েছে, এই মোমো আর স্যুপ দিয়ে, স্যুপও করেছে, খুব সুন্দর স্যুপটা খেতে করেছে। তো এখান থেকে খাওয়া হচ্ছে এখন, খুব ভালো টেস্ট। আমাদের ডিনার এসে গেছে। ডিনারে আছে রুটি, অনেকটা চিকেন দিয়েছে, তারপরে আলু ভাজা দিয়েছে, আর এখানে স্যালাড। তো আজকের এটাই ডিনার। আবার কালকে আমরা বেরোবো। গুড মর্নিং ফ্রেন্ডস। ঘড়িতে এখন 5:45। এবার পুরো হোমস্টের সামনে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করছি। একবার দেখে নিন কীরকম লাগছে। এই আমাদের হোমস্টে, গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে, ওখানে বুঝতে পারছি না। দেখুন জায়গাটা এত সুন্দর লাগছে। মিষ্টি মেলোস খুব সুন্দরই হোমস্টে। আপনারা ফিক্কালে গাঁওতে এলে আমার মতে এখানেই থাকবেন, খুব ভালো লাগবে। পরিবেশটা খুব সুন্দর। কাঞ্চনজঙ্ঘা দেখাতে পারবো না ঠিকই, কারণ আকাশ কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। জানি না দেখা যাবে কি না, দেখা গেলে তো খুবই ভালো লাগবে, সমস্ত দেখাবো ভিডিওতে। কি সুন্দর লাগছে, আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। রোদটা উঠলে বোঝা যাবে। এখনও রোদ উঠলে এইখান থেকে, এই জায়গা থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার ফুল রেঞ্জ দেখা যায়। দেখা যাবার চান্স খুবই কম, তবু একটা মনের মধ্যে আশা থাকে যদি দেখা যায়। সেই আশা নিয়েই বসে আছি, যদি দেখা যায় নিশ্চয়ই দেখাবো। ঘড়িতে এখন 6:30 বাজে। একটু হোমস্টে থেকে বেরিয়ে ভেতর দিকে একটু রাস্তাতে এলাম। এরকম পাহাড়ের ভিউ, সুন্দর গাছ দিয়ে, ফুল গাছে ভর্তি চারিদিকে, খুব সুন্দর লাগছে।
জায়গাটা খুব সুন্দর, কিন্তু এখন মেঘ হয়ে গেছে বলে কিছু দেখা যাচ্ছে না। এটার নাম আছে দূরপিন দ্বারা বলছে, জায়গাটার নাম হচ্ছে দূরপিন দ্বারা। এটা একটা ভিউ পয়েন্ট। উল্টো দিকে মনস্ট্রি কালকে দেখিয়েছিলাম, উল্টো দিকেই মনস্ট্রি আছে, আর এই দিকে হচ্ছে এই ভিউ পয়েন্টটা। এরকম উঁচু দিকে উপরে উঠে গেলে ফুল গাছ দিয়ে ভরা পুরো জায়গাটা। কিন্তু এখন ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকে তিস্তা নদীর ভিউ আর এয়ারপোর্টটাও দেখা যায় এখান থেকে, ব্যাংকক এয়ারপোর্ট। আর আপনার পুরো তিস্তা নদীর ভিউ পাওয়া যায়, আর কাঞ্চনজঙ্ঘা পুরো একদম ক্লিয়ার আকাশে দেখা যায়। কিন্তু এখন পুরো মেঘে ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই তিস্তা নদীটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের ওই দূরে, কিন্তু ক্যামেরাতে আসছে না, খালি চোখে দেখা যাচ্ছে। সুন্দর ভিউ পয়েন্ট এটা একটা, কিন্তু এখন পুরো মেঘ, আর পুরোটাই মেঘে ঢাকা, কিচ্ছু করা যাবে না, দেখা যাবে না। রোদ্দুর আছে হালকা, কিন্তু ওতে কিছুই হচ্ছে না, কারণ মেঘ এতই বেশি যে পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না, সব আবছা দেখা যাচ্ছে। কিন্তু খালি চোখে আমি কিছুটা হলেও ফিল করতে পারছি, যেটা ক্যামেরায় ফিল করানো যাচ্ছে না। এখানে স্কোয়াশ, এখন স্কোয়াশের চাষ হয়েছে, সুন্দর বেশ লাগছে দেখতে। এখানেও আছে স্কোয়াশ। পাহাড়ি এরিয়ায় একটাই সবজি আছে স্কোয়াশ। সবজি হলি খালি স্কোয়াশের তরকারি দিয়ে দেয়, একদম আমার ভালো লাগে না খেতে একদম, তো খেতে হয় পাহাড়ে এলে কী করবো। ওটা হচ্ছে দেউরালি ভিউ পয়েন্ট, দূরপিন দ্বারা না, আমি ভুল বলেছি ওটা। লোকাল লোককে জিজ্ঞাসা করলাম, বললো দেউরালি ভিউ পয়েন্ট। কিন্তু সুন্দর জায়গাটা দেখুন, পুরো ফুল দিয়ে একদম। আমার মেয়ে কালকে এইখানকার ভিডিও করেছিল, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভাল লাগে জায়গাটা, ওই জন্য আবার এবার ভিডিওটা করছি। আকাশ পুরো মেঘে ঢাকা, কিন্তু সূর্য দেখা যাচ্ছে, হলেও কী হবে, মেঘ চারিদিকে ছড়িয়ে আছে। সূর্য বেরোলেও, সূর্য মামা উঁকি দিলেও চারিদিকে মেঘ হয়ে আছে। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, ব্রেকফাস্টে আমরা বসছি। আমি দেখিয়ে দিই কী কী আছে। এটা হচ্ছে লুচি, এটা হচ্ছে আলুর তরকারি, আর একটা আমাদের আজকে রাই শাক বলেছিলাম, রাই শাক করে দিয়েছেন আজকে, রুটির সঙ্গে খাওয়ার জন্য দিয়েছে, রুটিও আছে। এই আমাদের খাবার, দেখে নিন। আমাদের ব্রেকফাস্ট এখন শেষ হয়ে গেছে, আমরা বেরোনোর পালা। এখন আমাদের ফিক্কালে গাঁওতে মিষ্টি মেডোজ হোমস্টে ওনারের সঙ্গে একটু কথা বলবো। উনি বলবেন এখানে আসার কীভাবে আসবো, কীভাবে করবো। হেমন্তজি একটু বলুন আপনি। হ্যাঁ, সবাইকে নমস্কার। আমি হেমন্ত থাপা, ওনার মিষ্টি মেডোজ হোমস্টে। এখানে আসার খুবই সহজ, কোনো নাই। আপনারা শুধু এনজিপি বা বাগডোগরা থেকে রিজার্ভ গাড়ি নিয়ে আসতেও পারবেন, বা কালিম্পং টাউন অবধি শেয়ার গাড়ি নিয়ে আসতেও পারবেন। কালিম্পং টাউন থেকে মাত্র 10 কিলোমিটার, ঠিক আছে। এখন বৃষ্টির জন্য রাস্তা একটু খারাপ আছে, কিন্তু সময়কালে ওটাও ঠিক হয়ে যাবে। আর এখানে আসার জন্য আপনাকে কোনো করতে হবে না, রিজার্ভ গাড়ি বা শেয়ার গাড়ি মিলাই আসতে পারবেন, ঠিক আছে। থ্যাংক ইউ। আর থাকা খাওয়ার জন্য এখানে কত খরচা একটু বলে দিন। এখানে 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 থাকা খাওয়ার আপনার পার ডে, আমার দুইটা কোয়ালিটি রুম আছে, একটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ, আর একটা হচ্ছে নর্মাল। কাঞ্চনজঙ্ঘা ভিউ আপনি পাবেন ফুডিং লজিং পার হেড 1600, আর নর্মালি আপনি পাবেন ফুডিং লজিং পার হেড 1500। থ্যাংক ইউ। থ্যাংক ইউ। আমাদের এই বলে আমরা এখানেই আজকের ভিডিওটা এন্ড করছি। আবার রিসপে যাবো, এবার রিসপের ভিডিওটা নেক্সট ভিডিওতে থাকবে। এটা ভিডিওটা ক্লোজ করলাম। থ্যাংক ইউ দেখার জন্য, সাথে থাকার জন্য, থ্যাংক ইউ।